What's up YouTube people? I am Fahim and you are watching Fahim videos. সো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটির মেন টপিক হচ্ছে যে কীভাবে আমরা একটি আইফোন মোবাইলে যে কোনো ধরনের রিংটোন সেট করতে পারবো। গাইস, আমরা অনেকেই জানি না যে আইফোনে কীভাবে একটি ভিডিও বা একটি সং থেকে কনভার্টার করে রিংটোন তৈরি করতে হয়। হ্যাঁ গাইস, ট্রাস্ট মি, আমার ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই পারবেন যে কোনো রিংটোন বা ভিডিও থেকে একটি সং কনভার্টার করে আইফোনে রিংটোন সেট আপ করা যায়। সো দেরি না করে চলুন আমি আমার মোবাইলের স্ক্রিনে আবারও চলে আসলাম। সো আমি আমার মোবাইলে অ্যাপ স্টোরে চলে যাওয়ার পর আমি সার্চ বক্সে গিয়ে টাইপ করব গ্রাজ ব্যান্ড, GRAGEBAND। হ্যাঁ গাইস, যার পর দ্বিতীয় নম্বর যে অ্যাপ্লিকেশনটি থাকবে সেটাই মূলত আমাদের ইনস্টল করা লাগবে। সো আমার মোবাইলে ইনস্টল করার আগে থেকেই আপনারা আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আপনার মোবাইল এখান থেকে বের হয়ে যাবেন। দেন বের হওয়ার পর আমরা এই যে মূলত এই অ্যাপটিতে ক্লিক করব, গ্রাজ ব্যান্ড নামক। সো ক্লিক করার পর এরকম ওয়েবসাইট আসবে। সো আমরা ভয়েস রেকর্ডে ক্লিক করব, তারপর সাইডের কর্নারের প্লাস আইকনটাতে ক্লিক করব। দেন সাবসেকশন এ আমার 15ই আছে, আপনারা 15 করে নেবেন, আপনাদের এখানে 8 থাকবে। তারপর ডানে ক্লিক করব, দেন লেফট সাইডের কর্নারে ক্লিক করব। দেন ক্লিক করার পর আমরা এখান থেকে একটি যে কোনো মিউজিক চুজ করা লাগবে। দেন আমি চুজ করতেছি যে কোনো একটি অডিও সং। এটা ক্লিক করে ধরে রাখবো, তারপর এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমাদের এটা রিংটোন এখন তৈরি হবে। সো গাইজ, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও সবার আগে আপনি পান। গাইজ, দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমার প্রায় শেষ পর্যায়ে। রিংটোন তৈরি হয়ে যাচ্ছে। সো গাইজ, হ্যাঁ, দেন আমরা মাই সঙ্গে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। তারপর আমরা এটাতে ক্লিক করে নিচে শেয়ার বাটনে ক্লিক করব। দেন রিংটোনে ক্লিক করব, কন্টিনিউ, দেন আমরা এক্সপোর্ট করব। গাইজ, এক্সপোর্ট হতে একটু সময় নেবে। তো হ্যাঁ গাইজ, হয়ে গেছে।